হ্যালো বন্ধুরা, সুনন্দার সংসার চ্যানেলে সবাইকে স্বাগত। শীতের মরশুমে এখন বাড়িতে সর্দি কাশির ভিড়, কিভাবে চটজলদি মিনিটের মধ্যে রেহাই পাবেন আমার এই ম্যাজিক টোটকা রেসিপি নিয়ে মাত্র 3টে উপকরণ দিয়ে বানিয়ে ফেলেছি আজকে আমি ম্যাজিক সিরাপটি। তো চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। আমাদের বাড়ির পেছন দিকের জঙ্গলের মধ্যেই বেড়ে উঠেছে এই গাছখানা। তো এটা হলো লাল বাসক, এমনি বাসক নয়, লাল বাসক। আর ভারতবর্ষ এমন একটা জায়গায় যেখানে আয়ুর্বেদিক ওষুধের খোঁজ মেলে। দেখো বন্ধুরা, এই আগাছার মধ্যে এই গাছটি বেড়ে উঠেছে কত সুন্দরভাবে। তো এখান থেকে আমি লাল বাসকটা, দেখো এই যে লাল বাসক, এটা আমি তুলে নেব। আপনারা যদি লাল বাসক না পান কোনো অসুবিধা নেই, এমনি যে সাদা বাসক আছে, নর্মাল যে বাসক, সেই বাসক পাতা দিয়েও চলবে। দেখো বাসক পাতা নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা বাটির মধ্যে জল নিয়ে নেব। দিয়ে দিয়েছি 2 থেকে 3টে বাসক পাতা, ভালো করে বাসক পাতাটা ধুয়ে নিয়েছি। এবারে নিয়েছি 5 থেকে 6টা গোলমরিচ, এটা আমি ভালো করে গুঁড়ো করে নেব। যদি গুঁড়ো গোলমরিচ থাকে তো আরও ভালো। তো এটা এবার জলের মধ্যে দিয়ে আমি অর্ধেকটা আদা নিয়ে নিয়েছি, তার খোসা ছাড়িয়ে আদার ভালো করে আমি থেতো করে নেব আদাটা। আদা দেখো থেতো করা হয়ে গেছে। এবার এটা মিশিয়ে দেবো এর মধ্যে। এরপর অল্প পরিমাণ দিয়ে দেবো এর মধ্যে লবণ, আপনারা চাইলে বিট লবণও ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণ দিয়ে আমি এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখে দেব 5 মিনিট মতো। দেখো জলের রং কেমন সাদা থেকে লালে পরিণত হয়েছে। বন্ধুরা, আপনারাও বাড়িতে চটজলদি নিমেষের মধ্যে বানিয়ে ফেলতে পারেন এই ম্যাজিক সিরাপটি। পুরনো কাশি থেকে শুরু করে সর্দি কাশি, বুকে ব্যথা, কফ, জ্বর, জ্বালা সব থেকে এই নিমেষের মধ্যে রেহাই পাবেন এই সিরাপটা দিয়ে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা বাই বাই। অন্য কোনো দেখাবে অন্য কোনো রেসিপি দিয়ে।